যে দোষ করে একজনে, দোষী হয় আরেকজন। প্রবলেমটা হলো ওই জায়গায়। আর এমন একটা বাজে সিস্টেমের মধ্যে দিয়ে আছি আমরা, যে উল্টা রাস্তা দিয়ে আসে তার মামলা হয় না, সোজা রাস্তা দিয়ে চলতেছি, সোজা রাস্তা দিয়ে ইয়া হয়, তার মামলা হয়ে যায়, ফাইন হয়ে যায়। তো কি বলবো আসলে, এখন সবকিছু মিলাইয়া কখন কি হয়ে যায় জানি না, কব থেকে বেরোই সুস্থ স্বাভাবিকভাবে, পরে যে সুস্থ স্বাভাবিকভাবে ফিরবো সেটার কোনো নিশ্চয়তা থাকে না। এটাই সবচেয়ে বড় পেরেশানি। তো যারা আমার ভিডিও দেখেন কিংবা যারা বাইক চালান, যাদের সামনে আমার ভিডিওটা পড়ে, তাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে রং সাইডে গাড়ি চালাবেন না। রং সাইড খুবই ক্ষতিকারক আপনার জন্য, অন্য মানুষের জন্য। আপনার যদি একান্তই মরে যেতে ইচ্ছা হয় রং সাইডে চালিয়ে, তাহলে আপনি অন্য অন্য কোনো ওয়েতে আপনি করেন। এই যেমন ধরেন যে এখানে কি হয়েছে, জ্যাম লাগছে হয়তো ভাই, যে এরা ঘুরে রং সাইডে চলে যাচ্ছে কেন? আমার জ্যাম যেহেতু লাগছে, আমার 5-10টা মিনিট আমি অপেক্ষা করলে কি হয়? না, সে রং সাইডে চলে যাবে। তো এগুলা অ্যাভয়েড করতে হবে। এই যে দেখেন, এই দেখেন কারো চিল্লাতেছে রং সাইডে যাওয়ার জন্য, এইসব এইসব জিনিসগুলা আসলে আমাদের অ্যাভয়েড করতে হবে। ওই যে দেখেন কেন গাড়ি তো যাচ্ছে, যে না হয় 5 মিনিট সময় লাগতেছে আর কি। আপনি 5 মিনিটও রাস্তায় যদি দিতে না পারেন তাহলে কেমন হবে? আপনার তো মানে এই যে রিস্ক নিয়ে যেতেছেন, এগুলা আপনার। এই যে দেখেন তো, আমরা কটুক আগে যাবে, গাড়িতে এদিকে লাইনে চলতেছে, হয়তো একটু ধীরে চলতেছে আর কি। কি এক বাজে সিচুয়েশনের মধ্যে আছি। মানুষগুলা কি বাজে রকমের মানুষ, কি মোটর সাইকেল রাইডার, কি সিএনজি, কি দেখেন মোটর সাইকেল সিএনজি ওয়ালাও ঢুকে দিয়েছিল একটা, ও চলে গেছে আগে। তাই জ্যাম তো থাকবেই, আমাদের দেশে তো জ্যাম আছে। তো আপনার যেহেতু জ্যাম আছে, ওই যে দেখেন রং সাইডে কোনো একটা কাহিনী বাজে ফেলে। আমার কথা হলো যে কোনো একটা কাহিনী কেন করবো, আমি 5টা মিনিট অপেক্ষা করলে তো চলে যেতে পারতেছি। এই যে আমি ওদের পিছন থেকে এসে আমি এখন 5টা মিনিটও তো লাগতেছে না, আমি তো চলে আসছি অলমোস্ট আমার জায়গায়। জ্যাম তো থাকবেই। আসলে সব হচ্ছে মানুষের মেন্টালিটির ব্যাপারে। যে আবার সবাই যে খারাপ তাও নয়, যে এখানে অনেকগুলো বাইকার আছে লাইন ধরে যাচ্ছেন ওনারা। আমার কথা 5টা মিনিট না হয় বেশি লাগবে, তাই বলে যে একদম উল্টো পথে চলে যাব, জিনিসটা অ্যাকসেপ্টেবল না আর কি। যাই হোক, যারা এইসব উল্টা পথে আসা যাওয়া করে, আল্লাহ তারা তাদের মানে তাদেরকেও সুরক্ষা রাখুক, আর যারা সঠিক পথে থেকেও উল্টা পথের কারণে ঝামেলায় পড়তেছে তাদেরকে আল্লাহ সুস্থ সবল রাখুক। আজকাল আজকাল না, এখন আসলে এখানে বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাটের অবস্থা খারাপ হয়ে যাওয়ার ফলে এখন বদরঘাট ফ্লাইওভার থেকে নামতে উঠতে প্রচুর পরিমাণে জ্যাম ফেস করতে হয়। এখন আমি বদরঘাট ফ্লাইওভারটা থেকে আপনার জিসির দিকে যাচ্ছি, তো এখানে প্রচুর পরিমাণে জ্যাম ফেস করতেছি, দেখতে পাচ্ছেন। তো এটা আসলে রাস্তাটা, এখানে রাস্তাও উঁচু করতেছে, আবার বৃষ্টিও পড়ছে, রাস্তাও এই যে দেখেন রাস্তা ভেঙে চুরে কি অবস্থা, এটাও। তো আসলে আপনার মানুষও বলতে পারবেন যে আপনি মানুষকে বাধ্য করতে পারবেন না। হুম, যিনি বুঝার, যিনি যাকে আল্লাহ বোধ শক্তি দিবে, উনি বুঝতে পারবে। এই দেখেন কি অবস্থা। এই জায়গাটাতে এখন আসলে অনেক ডেঞ্জারাস হয়ে গেছে। ওই দিন দেখলাম এরকম ছোট মিনি ট্রাক একটা উল্টে গেছে, এই যে এরকম ছোট মিনি ট্রাক ডাইরেক্ট যে এখানে এর মধ্যে টাস করে উল্টে গেছে, লোহার পাত সহ ছিল, লোহা ছিল। তো কি অবস্থা দেখেন রাস্তাটার।
আসলে সব দিক দিয়েই দুর্ভোগ। রাস্তাঘাট, বাজার সদাই সব দিক দিয়ে, সব জায়গাতে আল্লাহ কেন যেন আমাদেরকে ইয়ার মধ্যে রাখছে। এই দেখেন এখানে কি অবস্থা, দেখেন কি অবস্থা। তাহলে এখানের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হওয়া কি খুব অস্বাভাবিক ব্যাপার? রাস্তাঘাটের অবস্থা দেখেন। এই যে মানুষগুলো রং সাইডে গেল, কতক্ষণ লাগলো আমার, আমি তো ক্যামেরা অন অফ করি নাই, কতক্ষণ লাগলো যে জায়গাটা পার হইতে কিংবা ইয়া হইতে। আসলে সব হলো মানুষের মেন্টালিটি। গতকালকে না পরশুদিন দেখলাম যে সিএনজি ওয়ালারা খুব হুড়স্থুর করে টানতেছে ফাঁকা রোড থেকে। হঠাৎ করে সামনের দিকে এসে একটা ব্রেক মারা লাগলো, একটা কি একটা জানি কিসে কি ট্রাক ছিল না কি ছিল, ব্রেক মারা লাগলো। সিএনজিগুলো দুমদাম দুমদাম ব্রেক মারতে গিয়ে একটার পিছনে একটা একটার পিছনে একটা লাগাই দিছে। এ হলো সিস্টেম। দেখতে পাচ্ছেন রাস্তা এখানে কি কন্ডিশন। এটা এইগুলা কন্ডিশনগুলো ভালো না হওয়া পর্যন্ত এরকম জ্যাম, এরকম কষ্ট হবেই। আসলে কি বলবো, কাকে বলবো, বলার মতো কেউ নাই, শোনার মতো কেউ নাই। এ হলো কথা। এক সময় ভাবতাম, এক সময় ভাবতাম যে আমার সাথে তো হচ্ছে না, আমি কেন এগুলো নিয়ে ভাববো। এখন আমার সাথে হচ্ছে না বলে, আমি তখন ভাবি নাই বলে আজকে আমার দুর্ভোগ বহান লাগতেছে। তো সবার প্রতি একটাই অনুরোধ, আমার সাথে হচ্ছে না এটা ভেবে কেন আমি এটা নিয়ে ভাববো, ওই জিনিসটা বাদ দেন। কারণ আজকে আপনার সাথে হচ্ছে না, কাল